হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আরও একটা ইটিং শো নিয়ে চলে এসেছি। আজকের আমার মেনুতে আছে দেখো মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এখন খাওয়া শুরু করব। তার আগে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আর যারা এখনও করোনি আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে দিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করি, খাওয়া দাওয়া শুরু করি।